दुश्वारियों से जूझना होगा। और अब प्रधानमंत्री का काफिला पहुंच चुका है राष्ट्रीय पुस्तकालय नेशनल लाइब्रेरी, जहां पे कई महत्वपूर्ण कार्यक्रमों में वो शिरकत करेंगे और जहां पे वो अवलोकन भी करेंगे जो तमाम प्रदर्शनी, इसके अलावा जो कैनवस पे 4000 मीटर के कैनवस पे सुभाष बाबू के पूरे जीवन यात्रा को उकेरा गया है उसका भी अवलोकन करेंगे। एंड प्राइम मिनिस्टर नरेंद्र मोदी हैज arrived for the second point of his special visit to Kolkata. Prime Minister Narendra Modi at National Library. के मौके पर आज जब पूरा देश पराक्रम दिवस के तौर पर इस दिन को मना रहा है, इस मौके पर प्रधानमंत्री का यहाँ पर आना एक बहुत बड़ा संकेत है देशवासियों के लिए, क्योंकि आज का दिन पूरा देश पराक्रम दिवस के तौर पर मना रहा है। प्रधानमंत्री की अगवानी के लिए संस्कृति मंत्री, संस्कृति सचिव सहित कई गणमान्य व्यक्ति मौजूद हैं। यहाँ पर प्रधानमंत्री उन कलाकारों के चित्रों को देखेंगे, उनकी कृतियों को देखेंगे जिसको कलाकारों ने बनाया है। तकरीबन 100 ऐसे कलाकार हैं जिन्होंने इसको तैयार किया है। 40 मीटर की एक कलाकृति है जिसको प्रधानमंत्री देखेंगे और नेताजी के जीवन से जुड़े हुए वो चित्र यहाँ पर दिखाए जाएंगे। इसके साथ ही साथ अब प्रधानमंत्री उस स्थल की ओर बढ़ रहे हैं जहाँ पर कलाकारों की कृतियाँ बनी हैं, कलाकारों ने उसको बनाया है। आज नेताजी सुभाष चंद्र बोस की 125वीं वर्षगांठ को पराक्रम दिवस के तौर पर मनाने के लिए जब यहाँ पर प्रधानमंत्री पहुँचे तो पूरे कोलकाता में ही नहीं पूरे देश में इस बात को देखा जा रहा था कि नेताजी को किस तरीके से सम्मान दिया जा रहा है। अब प्रधानमंत्री नेताजी सुभाष चंद्र बोस की आदमकद कृति की तरफ बढ़ रहे हैं, वहाँ पर वो नमन करेंगे नेताजी को। सुभाष चंद्र बोस केवल नेता ही नहीं थे, एक ऐसे व्यक्तित्व थे जिनके मन में सिर्फ और सिर्फ देश बसता था और उन्होंने अपना सारा जीवन देश को समर्पित कर दिया। प्रधानमंत्री नेताजी के चरणों में पुष्प अर्पित कर रहे हैं और ये बहुत बड़ा मौका है, क्योंकि जब किसी देश का शीर्ष नेतृत्व इस तरह से किसी महापुरुष को सम्मान प्रदर्शित करता है तो पूरे देश के सामने उसका जो समर्पण है वो सामने आता है, जो योगदान है वो सामने आता है और पूरे देश को एक संदेश जाता है। विशाल, वेरी गुड आफ्टरनून टू यू एवी, एंड अ ग्रैंड ओकेजन, अ बिग डे फॉर बंगाल एंड आल्सो फॉर द होल कंट्री एज वी सेलिब्रेट द 125th बर्थ एनिवर्सरी ऑफ नेताजी सुभाष चंद्र बोस। द एम्बियंस इज आल्सो क्वाइट हिस्टोरिक एवी, बेल्वेडियर हाउस हैज बीन द मीटिंग पॉइंट ऑफ मेनी इंपॉर्टेंट एंड हिस्टोरिकल मीटिंग्स। There you see the Prime Minister accompanied by the Governor of Bengal, the Union Minister for Culture, Prime Minister having paid a floral tribute at the statue of Netaji. There you see the National Library, which is also the biggest and the largest library and archive of our country. A beautiful weather, open sky, the historic white National Library, also known as the Imperial Library. Prime Minister accompanied by the Union Minister and the Governor of Bengal is going through the open art gallery that has been painted by 100 artists of Bengal based on the life of Netaji Subhash Chandra Bose and his struggle against the British Raj. Prime Minister talking to people, and there you see, oh, this is a very interesting wave, AV, in the wave form. It is the Pat Chitra the Prime Minister is watching. This is the folk art of Bengal and it has been painted by the folk artists, folk painters of West Midnapore, and now the Prime Minister walking past the open art gallery based on the life of Netaji. AV, पश्चिमी मिदनापुर के कलाकारों ने इसे तैयार किया है और
तकरीबन 100 ऐसे कलाकार थे जिन्होंने इसे तैयार किया है, जो आप जो चित्र देख रहे हैं इसको प्रधानमंत्री बड़े करीब से देख रहे हैं, और इसमें नेताजी के जीवन से जुड़े हुए तमाम जो पहलू हैं उनको दिखाने की कोशिश की गई है, चाहे उनके बचपन के जीवन से जुड़े हुए, जब उन्होंने यहाँ पर कोलकाता में उन्होंने पढ़ाई की, वो जो दौर था, और ख़ासतौर से आज़ाद हिंद फौज के बनाने निर्माण करने और उसके दौरान जो गाथा थी वो पूरे आप इसमें दिखाया गया है लोक कलाकारों के जरिए। प्रधानमंत्री विशेष रूप से इसको देखने के इच्छुक थे और वो यहाँ पर आकर देख रहे हैं। लेकिन इसके साथ ही साथ विशाल, इस दिन के जिस दिन ये कार्यक्रम हो रहा है ये काफ़ी अहम है, 125वीं वर्षगांठ मनाई जा रही है नेताजी की, और पराक्रम दिवस के तौर पर मनाया जा रहा है। पराक्रम शक्ति और साहस दोनों का सम्मिलन होता है, केवल ताकत से पराक्रम नहीं आता, उसमें साहस भी शामिल होना चाहिए, और नेताजी सुभाष चंद्र बोस ने वो करके दिखाया, अपने साहस और अपने शक्ति को इकट्ठा करके ये दिखाया कि कोई भी कितना भी बड़ा ताकतवर हो, अगर इरादे साफ हैं और इरादे अच्छे हैं तो आप सफलता हासिल कर सकते हैं। नेताजी ने जब आज़ाद हिंद फौज का नेतृत्व संभाला तो उस वक्त आज़ाद हिंद फौज, हालांकि वो बन चुकी थी, रास बिहारी बोस उसे बनाए थे, लेकिन नेतृत्व तो मजबूत नहीं था, लेकिन जब रास बिहारी बोस ने देखा नेताजी का जो रंगून टोक्यो रेडियो में जो उन्होंने अपना भाषण दिया था, उसके बाद रास बिहारी बोस को लगा कि एक नेता मिल गया है, और उसके बाद नेताजी ने दिल्ली चलो का नारा दिया, और फिर उन्होंने ब्रिटिश राज को जिस तरह से हिला कर रख दिया, ब्रिटिश राज को ये समझ में आ गया कि अब भारत की जनता पूरी तरह से तैयार है, अब उन्हें देश को छोड़ना पड़ेगा, आज वो दिन ज़रूर याद आ जाता है। और प्रधानमंत्री जब ये बातें कहते हैं, जब वो देशभक्ति की बातें कहते हैं, जब नौजवानों के इस बारे में बात करते हैं, तो नेताजी का जो व्यक्तित्व है वो ज़रूर सामने आता है। विशाल, वेरी वेल सेड एवी, बिकॉज टुडे द होल नेशन एंड आई वुड रादर से द होल वर्ल्ड वुड बी रिविजिटिंग द लेगेसी ऑफ नेताजी सुभाष चंद्र बोस, एंड देयर यू सी हाउ नेताजी लेड द इंडियन नेशनल आर्मी व्हिच हैड अ वेरी इंटरेस्टिंग मोटो of Etihad, Edmat and Qurbani, and also the regimental tune of the Indian National Army was also very interesting, Kadam Kadam Milaye Jai Khushi Ke Geet Gaaye Jai. Maybe I'm reminded of my childhood days when we were in NCC and when the order was given by the commander, Savdhan Dahine Mud Tez Chal, and with that tune it gave us the feeling of nationalism, and it was very encouraging. And the very tune of the INA, a quick march tune, is now also the quick march tune of Indian Army. So that was the power of Netaji, and when he said that tum mujhe khoon do main tumhe azadi dunga, the whole nation stood for Netaji, and especially the youngsters. Remember, he was twice the president of Indian National Congress, he was also the ICS pass out, but still he took the life of sacrifice, he took the life which was a difficult path, and he dared to tread a difficult path, and he also challenged the Britishers. You must be reminded of the Battle of Red Hill and the Battle of Kohima. Now those two battles, though the Japanese army lost, but that was a signal that the British Raj number was, and the British Raj had little numbers left in India, because there was a popular saying that the sun never set on the British Empire, but now the sun has set, and today the Prime Minister along with the nation are celebrating the Parakram Divas, and why not, AV? हाँ जी बिल्कुल, इस मौके पर नेताजी का टोक्यो रेडियो में जब उन्होंने अपना भाषण दिया था वो जिक्र करना महत्वपूर्ण हो जाता है। उसी के बाद साफ तौर पर अगर नेताजी को समझना है, उन्होंने जिस तरह से आज़ाद हिंद फौज का गठन किया, अंग्रेज़ों से ये आशा करना बिल्कुल व्यर्थ है कि वे स्वयं अपना साम्राज्य छोड़ देंगे, हमें भारत के भीतर व बाहर से स्वतंत्रता के लिए स्वयं संघर्ष करना है। जब नेताजी ये कहे तो उन्होंने साफ तौर पर यह संकेत दिया, देश के भीतर जो आज़ादी का आंदोलन चल रहा था, जो नेतृत्व चल रहा था, उनको भी ये संदेश दिया कि अब पूरी ताकत लगानी होगी। हालांकि महात्मा गांधी के अहिंसा के सिद्धांत से वो इत्तफाक नहीं रखते थे, सिद्धांतों के तौर पर ज़रूर इत्तफाक नहीं रखते थे, लेकिन वो हमेशा से उनका आशीर्वाद चाहते थे, और उन्होंने महात्मा गांधी को भी जो रंगून
रेडियो में उन्होंने अपना जब भाषण दिया था, जब आज़ाद हिंद फौज मूव कर चुकी थी अंग्रेज़ों के खिलाफ युद्ध के लिए, तब उन्होंने रंगून रेडियो में जो मार्मिक और ऐतिहासिक बात कही थी, और उसी में महात्मा गांधी को उन्होंने राष्ट्रपिता कहा था। उन्होंने कहा था कि मैं जानता हूं कि ब्रिटिश सरकार भारत की स्वाधीनता की मांग कभी स्वीकार नहीं करेगी, मैं इस बात का कायल हो चुका हूं कि यदि हमें आज़ादी चाहिए तो हमें खून के दरिया से गुजरना होगा। और इसके साथ ही, और आप देख सकते हैं प्रधानमंत्री यहां पर एक फ़ोटो खिंचा रहे हैं लोगों के साथ। और सबसे अहम बात यह है कि प्रधानमंत्री का जब कोई दौरा होता है तो जो अगर कोई कलाकारों का कोई कार्य होता है, कलाकारों को से वो मिलना ज़रूर चाहते हैं, और कलाकारों से मिलने के दौरान जिस तरह से वो बातचीत करते हैं, यही प्रधानमंत्री की खासियत है, यही लोगों को उनकी ओर आकर्षित करता है। और हर कोई मौका वो गंवाना नहीं चाहते जब लोगों से इंटरेक्ट करने का मौका मिले, और आज भी वो कलाकारों से मिलेंगे और उन कलाकारों से जो इस पूरे पटचित्र को बनाए हैं, और वो लोक कलाकार हैं, अब वो उस तरफ बढ़ रहे हैं और आप देख सकते हैं कलाकारों को उन्होंने नमस्कार किया, और अब प्रधानमंत्री आगे की ओर बढ़ रहे हैं। विशाल, वेल एवी, दिस इज़ द क्वालिटी ऑफ द प्राइम मिनिस्टर, बिकॉज ही ऑलवेज कनेक्ट्स विद द पीपल, एंड टुडे व्हेन द होल कंट्री इज सेलिब्रेटिंग द पराक्रम दिवस, इट्स अ बिग डे फॉर ऑल ऑफ अस, एंड इट वॉज नेताजी who had formed a provincial government in Singapore, and he also had got the stamps printed of a free India. Now there you see that moment, Prime Minister, Governor, the Union Minister, it's a historical moment on the stairs of the National Library, and now Prime Minister wishing everybody with folded hands, is thanking everybody for making this day a historic day, because this day would be marked in the history as Parakram Divas. 23rd January, 3 days after, we'll be celebrating the Republic Day, and every year this day would be remembered, and the sacrifice and the life of Netaji, the legacy of Netaji would be revisited now, from now on. AV? Ab Pradhan Mantri aage ki mauke par pure vishv ki dridh ichha se नौकरी को छोड़ दिया, वो सब उनके जीवन के साथ बुद्धि सब चला। वेल एवी, टेकिंग क्यू फ्रॉम व्हाट यू सेड दैट ही वांटेड टू जॉइन द इंडियन आर्मी, ही डिड नॉट इवन जॉइन द आर्मी बट ही आल्सो फॉट फॉर द नेशन, एंड मंत्री का आगे की ओर बढ़न और वेल इन गुड फेब्रुअरी इंडिया प्रिपेयर्ड फॉर द मेमो करेंगे फौज के हिस्ट्री से जुड़ी। অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল লাইব্রেরি, সেখানে সেখানেও প্রস্তুতি এখন তুঙ্গে রয়েছে। প্রধানমন্ত্রী এবার এলগিন রোড থেকে ন্যাশনাল লাইব্রেরির দিকেই যাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যেই তার কনভয় সেখানে পৌঁছে যাবে, সেখানেও প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। কারণ যেখানে প্রধানমন্ত্রী যাচ্ছেন স্যানিটাইজেশনের একটা কাজ হচ্ছে সেখানে, আর এর পাশাপাশি আরো কর্মসূচি রয়েছে, সেগুলো একের পর এক আপনাদের সামনে আমরা তুলে ধরব এই মুহূর্তে। নেতাজি স্মরণে মোদী মমতা যে মঞ্চ থেকে কি বলেন প্রধানমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকেও নজর রয়েছে সকলের। ন্যাশনাল লাইব্রেরিতে প্রবেশ করবেন আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী, কনভয় গিয়েছে এবার ন্যাশনাল লাইব্রেরির উদ্দেশ্যে। কমলাক্ষ আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন ন্যাশনাল লাইব্রেরির চত্বর থেকে। কমলাক্ষ, এই মুহূর্তে একটু জানতে চাইবো, যেহেতু প্রধানমন্ত্রীর কনভয় এবার ন্যাশনাল লাইব্রেরির উদ্দেশ্যে রওনা দিয়েছে নেতাজি ভবন থেকে, একেবারে চূড়ান্ত আটোশাটো বজ্র আটনের নিরাপত্তার ছবিটা তোমাকে এই মুহূর্তে দেখাচ্ছি। ন্যাশনাল লাইব্রেরির সামনে সম্পূর্ণভাবে আটোশাটো নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে। কার্যত আর কিছুক্ষণের মধ্যেই, কিছুটা সময়ের মধ্যেই প্রধানমন্ত্রীর কনভয় এই ন্যাশনাল লাইব্রেরিতে এসে পৌঁছবে, আমরা সেই সময়ের অপেক্ষা করছি। এবং আজকে যে মিউজিয়াম হ্যায় ইধার সে সুভাষচন্দ্র বোস উনকা জো আজাদি কা লড়াই কা জো শেষ যাত্রা इधर से ही उन्होंने चालू किया था, तो बहुत खुश उनको लगा इधर आके, पहले बार आ रहे हैं। और ये जो ऐतिहासिक दिन है, पहला प्रधानमंत्री जो नेताजी का जो मूर्ति है रेड रोड में, लाल बहादुर शास्त्री जी वो मूर्ति को उद्घाटन किया था। और ये सेकंड प्राइम मिनिस्टर है नरेंद्र मोदी जी जो आज़ादी के बाद कलकत्ता आए हैं 23 जनवरी नेताजी का जन्मदिन पालन करने। एक सवाल जरूर, आज
नहीं, अभी कोविड के टाइम इतना लोग भीड़ करने का तो कोई जरूरत नहीं है। उधर मेरा कजिन डायरेक्टर है, उन्होंने घुमाया सबको, तो भीड़ करने का कोई नहीं, बट हम उनको रिसीव किया नेताजी भवन में। ভেতরে কোভিড এর সময় এতজন ভিড় করার ওখানে তো জায়গা বেশি নেই, তো আমরা ওনাকে এখানে আমন্ত্রণ জানালাম, পরে উনি মিউজিয়াম আমার কাজিন তো ওনাকে মিউজিয়াম ঘুরে দেখালো, ভিড় করার তো কোনো প্রয়োজন নেই এই সময়। আমার জানা নেই এই বিতর্ক কে সৃষ্টি করেছে বা ছড়াচ্ছে, আমার জানা নেই, কোন বিতর্ক হয়েছে বলে তো আমার মনে হয় না। তাহলে আপনারা সবাই বাইরে রইলেন কেন? না, কোভিড এর সময় প্রধানমন্ত্রীর সাথে একটা ভিড় করা ওনার আশেপাশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মিউজিয়াম ওনাকে দেখানো হলো, আমরা ওনাকে এখানে সম্বর্ধনা জানালাম, আমন্ত্রণ করলাম, এটাই উনি এতে খুব খুশি যে দেশবাসী পশ্চিম বাংলার মানুষ ওনাকে এখানে আমন্ত্রণ করেছিলেন তাই উনি এসেছেন। উনি দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি 23 জানুয়ারি কলকাতা শহরে পা দিয়েছেন, পা রেখেছেন। প্রথম প্রধানমন্ত্রী ছিল লাল বাহাদুর শাস্ত্রী, তারপর এত বছর পার হয়ে গেছে কোনো প্রধানমন্ত্রী 23 জানুয়ারি কলকাতা শহরে আসেননি, কিন্তু নরেন্দ্র মোদীজি আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসকে সম্মান জানিয়েছেন, ওনার আদর্শের ওপর ভিত্তি করে উনি কাজ করবেন বলেছেন, তো এটা আমরা সকলেই আনন্দিত। ভেতরে দেখুন, ভেতরে কোভিড এর সময় ভিড় করার তো কোনো প্রয়োজন নেই, মিউজিয়ামের দায়িত্বে যারা আছে তারা ওনাকে মিউজিয়ামে ঘুরিয়ে দেখিয়ে দিলেন, ওনার সাথে তো আমাদের সবসময় সাক্ষাৎ হচ্ছে, তো মিউজিয়ামের ভেতরে গিয়ে ওখানে তো মিউজিয়ামের জায়গা অত বেশি নেই, তো ঐতিহাসিক তো এটা এটা দেখুন কোনো বিতর্ক নেই, আমি জানি না কারা এই বিতর্ক ছড়াচ্ছে, এই বাড়িতে অধিকার। এই মুহূর্তে ন্যাশনাল লাইব্রেরির ছবি দেখাচ্ছি, কমলাক্ষ আমাদের সঙ্গে রয়েছে, কমলাক্ষ একটু জানাও যে কনভয় ঢুকছে আস্তে আস্তে, একটু জানাও। আপনি শুনতে পাচ্ছি প্রধানমন্ত্রীর কনভয় ন্যাশনাল লাইব্রেরির ভেতরে, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই কনভয় প্রবেশ করছে এবং গাড়িগুলি ন্যাশনাল লাইব্রেরির ভেতরে প্রবেশ করছে এবং গোটা চত্বর এই মুহূর্তে বলা যেতে পারে কলকাতা পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী তাদের নিরাপত্তার মোড়কে ন্যাশনাল লাইব্রেরির ভেতরে কনভয়ের প্রতিটি গাড়ি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই গাড়িগুলি পরপর প্রবেশ করছে এবং যে কর্মসূচি আজকে রয়েছে মূলত দুটি উপলক্ষ, আজকের 23 জানুয়ারি উপলক্ষে ন্যাশনাল লাইব্রেরির ভেতরে যে অনুষ্ঠান, একদিকে একটি আন্তর্জাতিক সেমিনারে অংশ নেবেন প্রধানমন্ত্রী, সেখানে তিনি সেই সেমিনারে পৌরোহিত্য করবেন এবং তার পাশাপাশি একটি আর্ট ক্যাম্প অর্থাৎ একটি প্রদর্শনী, সেই প্রদর্শনীও তিনি ঘুরে দেখবেন। প্রায় আধ ঘন্টার কর্মসূচি রয়েছে তার ন্যাশনাল লাইব্রেরিতে, সেখানে থাকবার পর এখান থেকে প্রধানমন্ত্রীর কনভয় বেরিয়ে সোজা চলে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে, সেখানে তার যে বিকেলের অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে তিনি সেখানে পৌরোহিত্য করবেন। সব মিলিয়ে তুমি দেখতেই পাচ্ছ যে ডিএল খান রোড দিয়ে কনভয় ইতিমধ্যেই কিন্তু পরপর সমস্ত কনভয়গুলি এই মুহূর্তে ন্যাশনাল লাইব্রেরির ভেতরে প্রবেশ করেছে, যেখানে কার্যত একেবারে নিশ্চিত নিরাপত্তার মোড়ক, তার কারণ সংবাদ মাধ্যমকেও যথেষ্ট দূরত্বে এই চত্বরে রাখা হয়েছে এবং সেই ভেতরে বিভিন্ন ডেলিগেট অতিথিরা তাদের যে ইন্টারন্যাশনাল সেমিনার হবে যার একেবারে সুভাষচন্দ্র নামাঙ্কিত সেই সেমিনার, যে অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে জয় হিন্দ, সেই অনুষ্ঠানে তিনি অংশ নেবেন, সেখানে পৌরোহিত্য করবেন এবং তারপর তিনি আর্ট ক্যাম্প অর্থাৎ একটি প্রদর্শনী ঘুরে দেখবেন। আজকেই বেশ, আমরা দেখতে পাচ্ছি নেতাজি ভবন থেকে প্রধানমন্ত্রী ন্যাশনাল লাইব্রেরির উদ্দেশ্যে গিয়েছেন এবং সেখানে এই মুহূর্তে নামছেন ন্যাশনাল লাইব্রেরিতে একটি আন্তর্জাতিক সেমিনার যার পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী, আধ ঘন্টার কর্মসূচি রয়েছে তার, সেখানে তার সঙ্গে সঙ্গে একটি প্রদর্শনীও ঘুরে দেখবেন। জয় হিন্দ, এই নামাঙ্কিত যে আন্তর্জাতিক
সেমিনার রয়েছে, সেই সেমিনারে পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব স্বাভাবিকভাবে অত্যধিক কড়া নিরাপত্তা রয়েছে, একাধিক নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছে এলাকা। এই মুহূর্তে প্রধানমন্ত্রীকে দেখা যাচ্ছে ন্যাশনাল লাইব্রেরিতে, তাকে অভিবাদন জানানো হচ্ছে, নমস্কার জানানো হচ্ছে। তার আধ ঘন্টা 30 মিনিটের কর্মসূচি রয়েছে, সঙ্গে রয়েছেন রাজ্যপালও। এবং আজকে সেমিনার রয়েছে, যে সেমিনারে পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী। জয় হিন্দ সেমিনারের শীর্ষক, সেই অনুষ্ঠানেরই পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী। আধ ঘন্টার এই কর্মসূচির পরে আবার কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। ন্যাশনাল লাইব্রেরিতে এই মুহূর্তে রয়েছেন নরেন্দ্র মোদী। নেতাজি ভবন থেকে তিনি সরাসরি পৌঁছে গেলেন, সেখান থেকে কনভয় তার গেল ন্যাশনাল লাইব্রেরিতে। এবার ন্যাশনাল লাইব্রেরির ভেতরে রয়েছেন তিনি, তাকে অভ্যর্থনা জানানো হয়। আজকে একটি জয় হিন্দ এই শীর্ষক, নেতাজি সুভাষচন্দ্র বসুর কে নিয়ে একটি সেমিনার রয়েছে আন্তর্জাতিক। এই সেমিনারে পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী। তারপর একটি প্রদর্শনী, পুরো ন্যাশনাল লাইব্রেরির যে দেওয়াল রয়েছে সেখানে নেতাজির ছবি চারপাশে আঁকা হয়েছে, একই সঙ্গে সুন্দরভাবে তৈরি করা হয়েছে সেই মঞ্চ যেখানে এই মুহূর্তে প্রধানমন্ত্রী শ্রদ্ধা জ্ঞাপন করছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। কমলাক্ষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি কমলাক্ষ। আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী শ্রদ্ধা জ্ঞাপন করছেন ন্যাশনাল লাইব্রেরিতে, যে মঞ্চ নেতাজির যে মূর্তি রয়েছে সেখানে। একটু আর কি খবর রয়েছে একটু জানতে চাইবো, কারণ দিনভর আজকে এই নিয়ে কথা হচ্ছে, কথা হবেও, আগামী দিনেও কথা হবে, আলোচনায় আসবে। কারণ নেতাজির 125তম জন্মজয়ন্তীকে পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আপনি একেবারেই এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে আর্ট ক্যাম্পের কথা বলছিলাম, অর্থাৎ যে প্রদর্শনী একেবারে ন্যাশনাল লাইব্রেরির ভেতরের যে খোলা লন, সেই লনে সেই আর্ট ক্যাম্প প্রদক্ষিণ করে ইতিমধ্যেই তিনি শ্রদ্ধার্ঘ জ্ঞাপন করেছেন নেতাজির মূর্তিতে, এবং তার সঙ্গে সঙ্গে সকলের সঙ্গে অভিবাদন গ্রহণ করেছেন। একেবারে বলা যেতে পারে যে অন্য মুডে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীকে, সাদা কুর্তা পাজামা পরিধান করে তিনি ইতিমধ্যেই সঙ্গে রাজ্যপালকে নিয়ে তিনি এই মুহূর্তে ন্যাশনাল লাইব্রেরির ভেতরে পরিক্রমা করছেন, এবং কিছুক্ষণের মধ্যেই সেখানের যে আন্তর্জাতিক সেমিনার, যে সেমিনারে তিনি অংশ নেবেন, যে সেমিনারে আজকে আজকে বিভিন্ন ডেলিগেটসরা থাকবেন বলে জানতে পাচ্ছি আমরা, তাদেরকে দিয়ে সেই সেমিনার শুরু হবে। ইতিমধ্যে আর্ট ক্যাম্প যে প্রদর্শনী, নেতাজি নামাঙ্কিত যে প্রদর্শনী, তার বিভিন্ন সময়ের ছবি বা বিভিন্ন নথি সম্বলিত যে প্রদর্শনী, সেই প্রদর্শনী তিনি ইতিমধ্যেই পরিক্রমা করেছেন, পরিক্রমা করে অতিথিদের সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন, আর কিছুক্ষণের মধ্যেই সেই আন্তর্জাতিক সেমিনারে অংশ নেবেন প্রধানমন্ত্রী, সেখানে পৌরোহিত্য করবেন বিভিন্ন মানুষের, বিভিন্ন ডেলিগেটস যারা নেতাজি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করেছেন বা তা সেই সংক্রান্ত তাদের যে উপলব্ধি সেইগুলো নিয়ে প্রধানমন্ত্রী কিন্তু তাদের সঙ্গে কথা বলবেন, সেই কর্মসূচি শুরু হচ্ছে। আত্রেই কমলাক্ষ সঙ্গে থাকো, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি আজ সন্ধ্যে যেমন ভিক্টোরিয়া মেমোরিয়ালে অনুষ্ঠান রয়েছে, তার আগে এই মুহূর্তে ন্যাশনাল লাইব্রেরিতে ঘুরে দেখছেন প্রধানমন্ত্রী। কারণ এই আর্ট গ্যালারি যেটা নেতাজির ছবিতে ভরিয়ে তোলা হয়েছে, চারপাশ সুন্দর করে সাজানো হয়েছে, সেটাই ঘুরে দেখছেন প্রধানমন্ত্রী। নেতাজি স্মরণে মোদী মমতা অবশ্যই সেদিকে নজর থাকছে এই মুহূর্তে ন্যাশনাল লাইব্রেরিতে। কমলাক্ষ, এরই পাশাপাশি একটু আরো আজকে জানতে চাইবো, আজকে ন্যাশনাল লাইব্রেরিতে এই যে অনুষ্ঠান, যে জয় হিন্দ শীর্ষক সেমিনার, সেই সেমিনারে আজকে প্রধানমন্ত্রী বলবেন, ঠিক কি একটু জানতে চাইবো সেই শীর্ষক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্য, কতক্ষণের এই কর্মসূচি রয়েছে এই মুহূর্তে ন্যাশনাল লাইব্রেরিতে। ন্যাশনাল লাইব্রেরিতে সব মিলিয়ে কর্মসূচির সময় নির্ধারিত যা করা ছিল তা হচ্ছে আধ ঘন্টা। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আসবার পর আমরা দেখি যে তিনি ন্যাশনাল লাইব্রেরির ভেতরে যে খোলা লন, সেই লন দিয়ে হেঁটে যান এবং সেখানে যে আর্ট ক্যাম্প, সেই আর্ট ক্যাম্প পরিক্রমা করেন। সেখানে নেতাজির বিভিন্ন সময়ের বিভিন্ন দলিল, বিভিন্ন নথি এবং নেতাজির বিভিন্ন সময়ের ছবি এবং চিত্রাঙ্কন যেগুলো করা হয়েছে সমস্ত তিনি সেই জায়গায় পাশে রাজ্যপালকে সঙ্গে নিয়ে
এবং ন্যাশনাল লাইব্রেরি অথরিটিকে সঙ্গে নিয়ে তিনি সেই লন দিয়ে হেঁটে পরিক্রমা করেন এবং তারপর সেখানে যে জয় হিন্দ শীর্ষক যে নেতাজির নামাঙ্কিত যে সেমিনার সেই সেমিনারে তিনি আর কিছুক্ষণের মধ্যে অংশ নেবেন। ইতিমধ্যে সেই প্রস্তুতিও সারা, যদিও সেই সেমিনারে মিনিট 20 তার থাকার কথা এবং তারপরেই সেখান থেকে তিনি বেরিয়ে তার কনভয় বেরিয়ে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে। তবে এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি যে সমস্ত ডেলিগেট যাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, যারা নেতাজি সংক্রান্ত বিভিন্ন যাদের দীর্ঘ সময় ধরে দীর্ঘকালের গবেষণা, বিভিন্ন কোলাজ, বিভিন্ন ছবি, সেই বিষয়গুলি তারা প্রধানমন্ত্রীকে তুলে দেবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের যে গবেষণালব্ধ জ্ঞান সেগুলি প্রধানমন্ত্রী শুনবেন, সেই আলোচনা হবে। সেই আলোচনা পর্ব চলবার পর প্রধানমন্ত্রী এখানে কিন্তু কোনো ভাষণ দেবেন বলে এখনো পর্যন্ত কোনো কর্মসূচি নেই, কোনো ভাষণ দেবেন না, তিনি এখানে শুনবেন এবং তারপর তিনি এখান থেকে তার কনভয় বেরিয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই মনে করা হচ্ছে 10 থেকে 15 মিনিটের মধ্যে প্রধানমন্ত্রীর কনভয় ন্যাশনাল লাইব্রেরি ছেড়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে রওনা দেবে। আত্রেই কমলাক্ষ, অনেক ধন্যবাদ। আমি সব্যসাচী রয়েছি আপনাদের সঙ্গে এবং কমলাক্ষ আর একটা বিষয় তো তোমার কাছে জানতে চাইবো, এই যে সেমিনার রয়েছে এই সেমিনারের মূল বক্তব্যটা কি, প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য রাখার কথা রয়েছে কিনা সেটা সম্পর্কে একটু জানতে চাইবো। সব্যসাচী, এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর রয়েছে তাতে এই সেমিনারে প্রধানমন্ত্রীর কোনো নির্দিষ্ট কোনো বক্তব্য রাখার কোনো কর্মসূচি এখনো পর্যন্ত নেই। তিনি মূলত নেতাজি সংক্রান্ত যারা বিভিন্ন গবেষক রয়েছেন, বিভিন্ন ডেলিগেটস রয়েছেন এবং আর্টিস্ট যারা রয়েছেন, আর্টিস্ট বলতে যারা মূলত ছবি আঁকছেন এবং যারা নেতাজি নিয়ে কাজ করেছেন দীর্ঘদিন ধরে, সেই ধরনের কিছু মানুষজনের সঙ্গে এখানে সাক্ষাৎ হবে। একটি সেমিনার সেই আয়োজন করা হয়েছে, সেই সেমিনারে তিনি অংশ নেবেন এবং সেই সেমিনার শেষ করবার পর তার কনভয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে রওনা হবে। তার আগে কিন্তু যে আর্ট ক্যাম্প, যেখানে ইতিমধ্যেই আমরা যা দেখতে পাচ্ছি যে নেতাজির বিভিন্ন সময়ে নেতাজির বিভিন্ন, এটা একটু জানতে চাইবো কমলাক্ষ। আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল লাইব্রেরি চত্বরে পুরোটা জুড়ে একেবারে নেতাজির জীবন কাহিনী তুলে ধরা হয়েছে, অদ্ভুত সুন্দর পরিবেশ একটা গড়ে উঠেছে, প্রধানমন্ত্রী ঘুরে দেখছেনও, একটু যদি আমাদের দর্শক বন্ধুদের জানাও, আমরা দেখাচ্ছি যে 24 ঘন্টার পর্দায় তুমি সেখানে রয়েছো, একটু যদি জানাও ঠিক কোন কোন বিষয়গুলো এই ছবিতে তুলে ধরা হয়েছে। একেবারে সভ্যসাচী, খুব স্পষ্ট ভাবে বলতে গেলে যে ন্যাশনাল লাইব্রেরি যে বিশাল লন রয়েছে, সেই লনে আজাদ হিন্দ ফৌজ এবং নেতাজির বিভিন্ন সময়ের বিভিন্ন সারা জীবনের যে কার্যক্রম তা মূলত কোলাজ আকারে তুলে ধরা হয়েছে গোটা লন জুড়ে। সেখানে লনটাই এখন গ্যালারি হয়ে গেছে, তাই তো? একেবারে তাই, সেই লন জুড়ে গ্যালারি তৈরি করা হয়েছে। সেই এই এই কর্মসূচিটার নামই দেওয়া হয়েছে আর্ট ক্যাপ। এবং আজকে প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে এই জাতীয় গ্রন্থাগারে যে ওভারঅল যে প্রোগ্রাম তার নাম দেওয়া হয়েছে জয় হিন্দ, সেখানে সেমিনার থাকছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যদিকে এই আর্ট ক্যাম্পের তিনি এই প্রদর্শনীটি ঘুরে দেখছেন। এবং তুমি যে কথা যে প্রশ্ন করলে সব্যসাচী, যে জাতীয় গ্রন্থাগারের প্রায় 1 কিলোমিটার অংশ জুড়ে কিন্তু এই আর্ট ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে নেতাজির একেবারে তৈলচিত্র থেকে শুরু করে তার যে বিভিন্ন সময়ের যে ছবি, তার দেশবাসীর উদ্দেশ্যে তার বক্তৃতার অংশ এবং বিভিন্ন কোট নেতাজির যে বিভিন্ন উদ্ধৃতি সেগুলি তুলে ধরে এবং তৈলচিত্র বা এমনি পেন্টিং এর মাধ্যমে এবং ফটোগ্রাফির মাধ্যমে পুরোপুরি এই গ্যালারিটি তৈরি করা হয়েছে, যেটি প্রধানমন্ত্রী ঘুরে দেখেছেন। ইতিমধ্যেই সেই ঘুরে দেখা তার শেষ হয়েছে এবং সেমিনারের প্রস্তুতি কিন্তু সারা হয়েছে। সেমিনার ইতিমধ্যেই বলা যেতে পারে সেই সেমিনারে যারা প্রধানমন্ত্রীর কাছে তাদের বক্তব্য জানাবেন সেই প্রোগ্রাম ইতিমধ্যে শুরু হয়েছে। সব্যসাচী, কমলাক্ষ আরেকটা বিষয় একটু জানতে চাও কমলাক্ষ, এর আগে আমরা দেখলাম নেতাজি ভবনে প্রধানমন্ত্রী একা গেলেন, সেখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রবেশাধিকার ছিল না, রাজ্যপাল ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন চন্দ্র বসু, তিনিও ভেতরে ঢোকেননি, এখানেও তো শুধুমাত্র প্রধানমন্ত্রী এবং রাজ্যপালই প্রবেশ করেছেন। একেবারেই তাই, প্রধানমন্ত্রী এবং রাজ্যপালই শুধুমাত্র ন্যাশনাল লাইব্রেরিতে প্রবেশ করেছেন এবং জাতীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ তার সঙ্গে রয়েছেন। এই যে গোটা লন যে ঘুরে দেখার যে প্রক্রিয়া, যেখানে আর্ট ক্যাম্প তৈরি করা হয়েছে, সেই সমস্ত কিছুতে জাতীয় গ্রন্থাগার কর্তৃপক্ষই তার সঙ্গে এবং পাশে রাজ্যপাল তাকে আমরা ঘুরতে দেখি প্রধানমন্ত্রীর সঙ্গে। এবং যে ডেলিগেট টিম যে কথা বলা হয়েছিল, যে কর্মসূচি রয়েছে যেখানে আন্তর্জাতিক সেমিনারে সম্মেলনে তিনি অংশ নেবেন, সেখানে কিছু আমন্ত্রিত অতিথি রয়েছেন, সেই অতিথিদের সঙ্গে তার কথোপকথন হবে, তাদের সঙ্গে সেই আলোচনায়
অংশ নেবেন প্রধানমন্ত্রী মূলত সেই অনুষ্ঠানটিতে পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী বলে আমরা জানতে পেরেছি এবং কমলাকর তোমাকে একটু থামাচ্ছি যে ছবি আমরা এই মুহূর্তে এখন দর্শকবন্ধুদের দেখাচ্ছি একটা আর্ট ফাউন্টেন তৈরি করা হচ্ছে তৈরি করা হয়েছে ইতিমধ্যে প্রধানমন্ত্রী বেশ কিছুক্ষণ সেখানে থমকেও গেলেন বলা ভালো সেই জায়গায় দাঁড়িয়ে তারপর একটা ফটো সেশন চললো খুব সুন্দর আমরা টপ শটে দেখলাম কমলাক্ষ একটা বড় বিশাল ক্যানভাস তার উপর থেকে রং পড়ছে সেটাই একটা অন্য রকম একটা আবহ তৈরি করেছে প্রধানমন্ত্রী আর কিছুক্ষণ এখানে থাকবেন তাই তো কমলাক্ষ একেবারেই সব্যসাচী মূলত এই যে ন্যাশনাল লাইব্রেরি অর্থাৎ শিক্ষার যে গবেষণাগার সেই গবেষণাগারের এই যে আবহ এটা সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রীকে বলা যেতে পারে তাকে মুগ্ধ করেছে তার বডি ল্যাঙ্গুয়েজ তার প্রমাণ এবং রীতিমতো সাদা কুর্তা পাজামায় প্রধানমন্ত্রী এই সবুজ গালিচার মধ্যে দিয়ে চারিদিকে আজকে যে নেতাজির যে আবহ তৈরি করা হয়েছে সেটি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন এবং তার শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং যাদের সঙ্গে কথা বলতে আমরা দেখতে পেয়েছি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীকে প্রত্যেকের কাছেই অত্যন্ত বিনীতভাবে তাদের সঙ্গে আলাপচারিতা সেরেছেন প্রধানমন্ত্রী গোটা প্রায় দীর্ঘ মানে পথ বলা যেতে পারে প্রধানমন্ত্রী পায়ে হেঁটে এই আর্ট ক্যাম্প তিনি প্রদক্ষিণ করেছেন এবং তিনি উপভোগ করেছেন সেই দৃশ্য কিন্তু আমরা দেখতেই পাচ্ছি এখনো পর্যন্ত সেই কর্মসূচি চলছে এবং আন্তর্জাতিক সেমিনার সেখানে তিনি কিছুক্ষণের জন্য তাদের সঙ্গে থাকবেন থাকবার পর ইতিমধ্যেই সেই আন্তর্জাতিক সেমিনারের জায়গাতে কিন্তু প্রধানমন্ত্রী সেখানে পৌঁছেও গেছেন সেখানে জাতীয় পতাকা নেতাজির প্রতিকৃতি সমস্ত কিছু মজুদ এবং ডেলিগেটসরা তারা উঠে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে অভিবাদন জানাচ্ছেন প্রতি নমস্কার করছেন প্রধানমন্ত্রীও সেই জায়গায় তাদের সঙ্গে ফটো সেশনও চলেছে এবং রীতিমতো ব্যান্ড সেখানে বাজানো হয়েছে প্রধানমন্ত্রীকে অভিবাদন জানানোর জন্য Thank you.
Yeah.